আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। এখন আমার হাতে দেখতে পাচ্ছ একটি ক্যাপ্টেন আমেরিকা গান। গাইস, টুডে আই হ্যাভ সো মেনি ক্যাপ্টেন আমেরিকা guns and equipments for you, and this one is a Captain America pistol. Wow, beautiful light and sound. Captain America pistol. Here is a small shield of Captain America, and this is the Captain America, and this one is just the bundle, not the character. এটিকেও রেখে দিচ্ছি। এখন আমাদের হাতে দেখতে পাচ্ছ একটি ক্যাপ্টেন আমেরিকা বল বুলেট গান। বল বুলেট ক্যাপ্টেন আমেরিকা গান। এটাকে লোড করব এবং বল নিব, তারপরে কিন্তু শ্যুট করে তোমাদেরকে দেখাবো। খুব একটা পাওয়ার নেই, ছোট একটি গান, খুব একটা দূরত্বে কিন্তু যায় না। এবং এখন আমার হাতে রয়েছে একটি গ্রেনেড, চমৎকার একটি গ্রেনেড। And এটি হলো ক্যাপ্টেন আমেরিকা মাস্ক। Beautiful mask. Here is another gun, another Captain America blaster. Here is another Captain America thing, and this one is a coin box. All the guns, equipments, toys are of Captain America, based on Captain America, and this one is a Captain America gun. এবং আমি কিন্তু গানটিতে ব্যাটারি দিয়ে দিলাম এবং চালিয়ে দেখাবো। চমৎকার সাউন্ড এবং লাইট। দিনের বেলায় কিন্তু লাইট ততটা ভিজুয়াল না, তবে রাতে কিন্তু চমৎকার দেখায়। এখন আমার হাতে রয়েছে একটি বাইনোকুলার। A binocular. Here is another one. This one is a revolver. এটি একটি ক্যাপ্টেন আমেরিকা রিভলভার। আমি চেষ্টা করেছি সবগুলো ক্যাপ্টেন আমেরিকার জিনিস একত্রিত করার। অ্যান্ড এইটা হলো স্পেশাল শিল্ড। এটি কিন্তু সেই ক্যাপ্টেন আমেরিকার স্পেশাল শিল্ড, এবং এটা শুনতে পাচ্ছ সাউন্ড, লাইটসও রয়েছে। দেখে কিন্তু একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। ওকে, রেখে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি সবচেয়ে স্পেশাল গানটা, যেটা সবচেয়ে বড়, ক্যাপ্টেন আমেরিকা সফট বুলেট গান। এটা একটি সফট বুলেট ব্লাস্টার। ওকে, I will put some bullets here. We can put so many bullets, space for many bullets. Now I will shoot the targets. Whoa, it works. Yes. I'll keep shooting, guys, until the bullet ends. And the shooting is over, and এখন আমি তোমাদেরকে দেখাবো একটি
হ্যান্ডকাফ, চমৎকার একটি হ্যান্ডকাফ। এখন রয়েছে আমার হাতে একটি স্কার অ্যাসল্ট রাইফেল। স্কার অ্যাসল্ট রাইফেল here is another Captain America bundle. এখন আমার হাতে দেখতে পাচ্ছ একটি গান, যেটাতে এখনও আমি অ্যাটাচমেন্টগুলো লাগাইনি, তবে তোমাদেরকে অ্যাটাচমেন্টগুলো কিন্তু অ্যাড করে এখনই দেখাচ্ছি। এখানে দেখো বেশ কিছু অ্যাটাচমেন্ট রয়েছে, যেগুলোর স্পেসিফিক কোনো নাম আমার জানা নেই, তবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো খুলে রেখেছিলাম লাগিয়ে দেখানোর জন্য। এখনও কিন্তু বাকি আরেকটা পার্ট, ইয়েস এই পার্টটা কিন্তু বাকি ছিল, আমরা এটাও লাগিয়ে দিব। এখন কিন্তু কমপ্লিট হয়ে গেল। গানটা কিন্তু অনেক সুন্দর লাগছে, চমৎকার একটি গান। এবং এটি তো সফট বুলেট প্রয়োজন, আমরা সফট বুলেট লাগিয়ে কিন্তু শ্যুট করে দেখাবো তোমাদেরকে। চলো দেখাই। ইয়েস, এটাও কিন্তু অনেক পাওয়ারফুল, নার্ভ গানের মতো ভালো পাওয়ার আছে এর। বিউটিফুল, রাইট? Let's shoot again. Yes. এবং এটিও দেখানো শেষ হয়ে গেল। চলে যাব পরবর্তী গানে। এটি একটি শর্ট গান, এটি একটি বল বুলেট শর্ট গান। এটিতে রয়েছে একটি স্কোপ। শর্ট গানস ডাজন্ট হ্যাভ স্কোপ অলওয়েজ, এজন্যই এটি একটি আনরিয়েলিস্টিক শর্ট গান। এবং এটা কিন্তু দুইটা স্কোপ রয়েছে, আরও একটি স্কোপ রয়েছে, এটিকেও এখানে লাগিয়ে দেখাবো। ইয়েস, দেখতেই পাচ্ছ চমৎকার একটি শর্ট গান। তো গাইস, আমরা কিন্তু আমাদের চ্যানেলে এরকম ভিডিও প্রায় দিয়ে থাকি এবং প্রায় প্রতিদিনই আমরা ভিডিও দিয়ে থাকি। তোমরা যদি আমাদের ভিডিওগুলোকে রেগুলার দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর চ্যানেলটা ভিজিট করে কিন্তু চ্যানেলের সবগুলো ভিডিও দেখে নাও। Guys, we upload this kind of video always, every day, each day. So make sure you subscribe to our channel to watch all the videos. So that's all for today. Till then, see you. Bye bye.